আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদেরকে খুবই সিম্পল কিছু টিপস শেয়ার করব, আসলে তেমন কোনো রান্না বান্না না। আজকে আমি আপনাদেরকে দেখাবো রুটি কিভাবে বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করা যায়, কিভাবে শক্ত হবে না। আপনারা এর আগের দিন 2 দিন 3 দিন আগে বানিয়েও খেতে পারবেন, এর পরের দিন খেতে পারবেন, একদমই সফট থাকবে সেটা। তো প্রথমে আমি মিষ্টি কুমড়া ভাজি করে নিব। এর জন্য আমি প্রথমে কড়াইতে তেল, পেঁয়াজ, লবণ আর কাঁচামরিচে দিয়ে দিব। দিয়ে আমি এটা মশলাটাকে একটু, পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে নিব। এরপর আমি মিষ্টি কুমড়াগুলো এখানে দিয়ে দিব। আর হ্যাঁ, এই মিষ্টি কুমড়াটা আমি সকালের জন্য ভাজি করে নিয়েছি, সকালে রুটি দিয়ে খাবো। আমার বাচ্চারা মিষ্টি কুমড়া কিংবা আলু ভাজি কিংবা যে কোনো ধরনের ভাজি দিয়ে রুটি খেতে খুব পছন্দ করে, ওদের জন্য তৈরি করা। তো সেজন্য আমি এখানে এটা করে নিচ্ছি। তো এরপর আমি এখানে 1 চা চামচ মশলার গুঁড়ো আর হাফ চা চামচ হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে দিব। এটা খুবই সিম্পল, এটা সবাই পারে, এটা আসলে দেখানোর কিছু নেই। তো যেটা আজকে তৈরি করা সেটা হচ্ছে রুটিটা সফট কিভাবে থাকবে সেটা আপনাদেরকে দেখাবো। একটা প্যানে আমি পানি দিয়ে দিব, এখানে লবণ দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে। পানিটা যখন ফুটে আসবে তখন এখানে আমি আটা দিয়ে দিব। আটাটা আমি খুব ভালোভাবে এটার সাথে এটার সাথে মিক্স করে নিব, যেটাকে কাই ধরা বলে আর কি আসলে। তো এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব, খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এইটা তাহলে নরম থাকবে, সফট হবে। চুলার উপর অনেকক্ষণ আটাটাকে সিদ্ধ করে নিতে হবে। তো এই পর্যায়ে আমার আটার কিছুটা শেষ হয়ে গিয়েছিল, আমি আবার নতুন প্যাকেট নিয়ে নিয়েছি। এরপর আরও কিছুটা দিব, দিয়ে আমি এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। এরপর সিদ্ধ হয়ে গেলে আমি এটাকে একটা থালাতে উঠিয়ে নিব। নিয়ে এটাকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিব। দেখতেই পাচ্ছেন আটাটা এই অবস্থায় কিন্তু খুবই গরম থাকে, তো এটা খুবই সাবধানে আস্তে আস্তে ময়ান করে নিতে হবে। এটাকে খুবই ভালোভাবে মথে নিতে হবে। মথে নেওয়া হয়ে গেলে আমি এটাকে গোল করে এরপর আমি বেলে নিব। অবশ্যই হ্যাঁ, খুবই ভালোভাবে মথে নিতে হবে। মথাটা যত পারফেক্ট হবে রুটিটাও তত পারফেক্ট হবে। আসলে আমি তেমন একটা রুটি বেলতে পারি না, আমার রুটিগুলো সুন্দর হয় না। তো কোনো রকম চেষ্টা করা আর কি। তো দেখতেই পাচ্ছেন কোনো রকমভাবে আমি রুটিগুলো তৈরি করে নিচ্ছি।
এরপর দেখতেই পেরেছেন একে একে আমার সবগুলা রুটি বেলা শেষ। এখন আমি রুটিগুলাকে তাওয়াতে সেঁকে নিব। এটাকে অবশ্যই খুব ভালোভাবে সেঁকতে হবে। রুটিটা তাওয়াতে ভালোভাবে গরম হলে বেশিক্ষণ না 2-5 মিনিটের মতো এক পিঠ গরম করে আরেক পিঠ গরম করে নিব। ব্যাস এতটুকুই। এটাকে একদম বেশি আমরা সকালে যেভাবে খাই একদম ভালোভাবে সেঁকে সেরকম শেখা যাবে না, এটাকে হালকা একটু সেঁকবো। দেখতেই পাচ্ছেন উপরে একটু হালকা হালকা হোয়াইট কালার এসেছে, তো এরকম একটু আসলেই হবে, এর বেশি দরকার নেই। এরকম করে আমি রুটিটা উঠিয়ে নিব। এভাবে আমি প্রতিটা রুটি হালকা হালকা সেঁকে নিব। তো এভাবে আমার সবগুলা রুটি সেঁকা শেষ। দেখতেই পেরেছেন আমি এইভাবে সবগুলা রুটিকে সেঁকে একটা থালাতে নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই রুটিটাকে ভালোভাবে ঠান্ডা করে একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে হবে, নর্মাল ফ্রিজে অবশ্যই ভালোভাবে ঠান্ডা করতে হবে। তো দেখতেই পাচ্ছেন এর পরের দিন আমি রুটিগুলোকে আবার পুনরায় সেঁকে আমি নাস্তা করছি। মিষ্টি কুমড়ার সাথে চা ছিল। তো আমার এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। খুবই সিম্পল, রুটি কিভাবে সহজে নরম করে রাখা যায় সে একটা টিপস, আসলে খুবই সহজ। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আল্লাহ হাফেজ।